হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা এখন নতুন ভিডিও নিয়ে আসছি। পাওয়ার কেবল দিস এটা এটা হার্ড কেবল, এটা RM কেবল, ডাবল লেয়ার PVC। আর এটা সব কেবল, ভিতরে ছোট ছোট ওয়্যার। এটাও ডাবল লেয়ার। দেখেন কোয়ালিটি ভালো। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট কেবল পাবেন। দেখেন অনেক ভালো কোয়ালিটি। এটা আছে 4 কোর, 4x4 কোর, প্রাইস রিজনেবল।